3। আসসালামু আলাইকুম দেশি ভাইরা, রিয়েলমি ব্লুটুথ আপনার 2.5 টাকা করে আপনার অফার টানছিলাম। আপনার স্টক খতম হয়ে গেছিল, আবারও আপনার স্টক আছে, ফুল স্টক নিয়ে আসছে আপনার ফ্রাইডের জন্য। ঠিক আছে, দাম কিন্তু আপনার আগেরটাই, অনলি আপনার 2.5 দিনার। আর এদিকে আসলে আপনার দেখা এদিকে খুললে আপনার এটা অরিজিনাল এবং কি আপনি 1 বছরের গ্যারেন্টি পাবেন। আপনার ওয়ারেন্টি না, 1 বছরের গ্যারেন্টি পাবেন। অরিজিনাল রিয়েলমির আপনার T110। ঠিক আছে, এটা হলো যে আপনার অরিজিনাল রিয়েলমির ব্লুটুথ আপনার 1 বছরের ফুল আপনার গ্যারেন্টি, ওয়ারেন্টি না। আপনার কাবার আর আপনার বিল দিয়ে দেবেন, এই দুটো নিয়ে আসবেন আপনি, অনলি আপনার 2.5 দিনের পাইতেছেন। ঠিক আছে, কারো যদি লাগে আপনি আসতে পারেন ফাহিল নিউনেস্ট শপ নাম্বার 42 জমজম শপে, আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। আর কারো যদি ডেলিভারি লাগে আমাদের অল কুইক ডেলিভারি সুবিধাও আছে। অনলি আপনার 2.5 দিনের রিয়েলমি অরিজিনাল ব্লুটুথ 1 বছর গ্যারেন্টি।